নীল আকাশের নিচে বিস্তীর্ণ এক নিরিবিলি সমুদ্র সৈকত। ঢেউগুলো যেন ধীরে ধীরে গল্প বলছে। লবণাক্ত বাতাসে মিশে আছে সমুদ্রের পুরনো দিনের স্মৃতি। সমুদ্রের এই তটে রোদে নরম সোনালি আলোয় এক বিদেশিনী বসে আছেন, তার হাতে একখানা বই। পাতার পর পাতা যেন ঢেউয়ের সুরে মিশে যাচ্ছে। সমুদ্রের গর্জন যেন তার পাঠের সঙ্গীত। প্রতিটা শব্দের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে দূর দেশের গল্প, যা মিশে যাচ্ছে এই সাগরের নীল গভীরতায়। দূরে কেউ একলা হাঁটছেন সমুদ্র তট ধরে, তার পায়ের তলায় নরম ভিজে বালি, আর প্রতিটা পদক্ষেপে তৈরি হচ্ছে ক্ষণিকের পদচিহ্ন। ঢেউ এসে মুছে দিচ্ছে সেই পদচিহ্ন, যেন সময় নিজেই বলে দিচ্ছে সবই ক্ষণস্থায়ী, কিন্তু প্রতিটা মুহূর্ত এক অমর স্মৃতি। এখানে ভিড় নেই, নেই কোলাহল, শুধু আছে প্রকৃতির মহাকাব্যিক নিস্তব্ধতা, রোদ, ঢেউ আর সেই অদ্ভুত একাকিত্ব, যা তোমাকে নিজের সাথে কথা বলতে শেখায়। আরও দূরে চোখ মেলতেই দেখা যায় পর্যটকের এক ছোট্ট ভিড়, হাসি খুশিতে মেতে আছে। আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি সেই দিকেই। কৌতূহলী চোখে দেখতে চাই এই ভিড়ের ভেতরে কি গল্প লুকিয়ে আছে। সূর্যটা তখন অনেকটাই ওপরে, কিন্তু আলো নরম। সমুদ্র যেন আয়নার মতো, রৌদ্র, আকাশ আর বাতাসের প্রতিচ্ছবি নিয়ে বিস্তৃত। তার বুকের ওপর ছড়িয়ে আছে জীবন। সমুদ্র এগিয়ে আসে, একটা ঢেউ ছুটে এসে পায়ের কাছে ঝিনুক রেখে যায়। ছেলেটা বাঁ হাতে ঝিনুকের থলি, ডান হাতে খোঁজার তৃষ্ণা। সে ঝুঁকে পড়ে, বালির স্তরে স্তরে খুঁজে নেয় সমুদ্রের উপহার। সমুদ্র ফিরে যায় আবার নতুন ঢেউ, আবার নতুন রেখে যাওয়া উপহার।
চোখে স্বপ্ন। তাদের একটাই লক্ষ্য, এই মুহূর্তটাকে ধরে রাখা, এই ঢেউয়ের গতি থামিয়ে দেওয়া এক ক্লিকে। তারা জানে ছবি শুধু ছবি নয়, ছবি মানে গল্প, স্মৃতি আর ফিরে যাওয়ার রাস্তা। একদিকে ছবি তোলার ক্লিক ক্লিক আওয়াজে সময় পেরিয়ে যায়, মুহূর্তগুলোকে তারা ধরে রাখে ক্যামেরার ভেতরে। তার কাছে কোনো ছবি নেই, নেই কোনো ক্যামেরা, কিন্তু তার হাতে ধরা আছে বাস্তবের শিল্প, ঝিনুক, যার প্রতিটা খোলসে লেখা এক একটা গল্প। ফিরে চলেছি আমি অগণিত ঢেউয়ের ডাকে, পেছনে পড়ে রইল পদচিহ্নের সারি, যেন সময়ের পাতায় লেখা আমার ক্ষণস্থায়ী অস্তিত্ব। জানি নীল জলের সৈন্যরা, যাদের নাম ঢেউ, তারা এসে এক মুহূর্তে মুছে দেবে সব। পদচিহ্নগুলো বিলীন হবে, যেন আমি কখনো আসিনি এখানে। তবু এ সমুদ্র জানে প্রতিটা পদক্ষেপের আছে এক অসংখ্য কাব্য, প্রতিটা ফেলে যাওয়া চিহ্নে আছে গল্পের আভাস। আজ আমার গল্প শেষ হবে, কিন্তু কাল আবার কেউ আসবে এই বালুকা বেলায়, নতুন পদচিহ্ন আঁকতে, নতুন স্মৃতি রেখে যেতে। সমুদ্র চিরকালীন প্রতীক্ষার দেবতা, চিরন্তন সাক্ষী, হাজার বছরের মতো আজও অপেক্ষায় থাকবে। শুধু বদলাবে নাম আর মুখ, কিন্তু অবিচল থাকবে সেই ঢেউ, যারা আসবে, মুছবে আর অপেক্ষা করবে পরবর্তী আগমনের জন্য।